আপনারা এখানে দেখতে পাচ্ছেন 500 প্লাস সাউন্ড ইফেক্ট রয়েছে। অনায়াসে আপনারা ব্যবহার করতে পারেন এই সাউন্ড ইফেক্টগুলো একদম ফ্রি। ভিডিওতে আমি একটা পাসওয়ার্ড দেবো, সেই পাসওয়ার্ড দিয়ে আপনি অনায়াসে ফাইলটি ওপেন করে যে কোনো সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন 500 প্লাস সাউন্ড ইফেক্ট রয়েছে। আমি আপনাদেরকে কিছু সাউন্ড ইফেক্ট প্লে করে শোনাব, যেগুলো আসলে আপনাদের নিত্যদিনের প্রয়োজনীয়। তো এই ছিল একটা প্লে করে শোনালাম সাউন্ড ইফেক্ট। এখান থেকে আরও আপনারা দিতে পারেন। বিভিন্ন সাউন্ড ইফেক্ট রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন সাউন্ড ইফেক্ট রয়েছে এখান থেকে ব্যবহার করতে পারেন। আসলে বিষয়টা হলো যে এতগুলো সাউন্ড ইফেক্ট আমি যদি প্লে করতে চাই তাহলে অনেক সময় প্রয়োজন হবে। আমি টিউটোরিয়াল লম্বা করতে চাচ্ছি না, জাস্ট শর্টকাটে বলতেছি। এবং সেই সঙ্গে আমি আরেকটি বিষয় জেনে রাখি, আপনাদেরকে দেখানোর জন্য আমি খুবই সিম্পলভাবে একটি ভিডিও এডিট করছি। কখনো এটা মনে কেউ করবে না যে প্রফেশনাল আমার কোনো ভিডিও এটা এডিটিং, জাস্ট শুধু আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ছোট্ট করে ভিডিও এডিটিং করেছি। তো ভিডিওটি দেখুন, আসলে এই সাউন্ডগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহার হয়ে থাকে। पीछे देखो पीछे पीछे तो देखो उधर देखो What the fuck? তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূলত টিউটোরিয়াল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়াল নতুন কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।